জানো, মাঝে মাঝে ছোটবেলার কথা খুব মনে পড়ে। কোনো কাজ করতে হতো না, সারাদিন খুব আদর করা হতো। কি রান্না হবে বাড়িতে, কে বাসন মাজবে, কে কাপড় কাচবে, কে ঘর মুছবে, কোনো দায়িত্বই ছিল না। অফিসে যাওয়ার চাপ, রোজগার করা, এত রেসপন্সিবিলিটিস লাইফের, এসব চাপ ছিলই না তখন। ছোট্ট ছিলাম, মায়ের কোলে কোলে থাকতাম, এই কঠিন দুনিয়ার কোনো টেনশন ছিল না মাথায়। ভালো হতো না যদি ওই দিনগুলো ফেরত যাওয়া যেত। আমিও কি বোকা বোকা কথা বলছি, ওরম থোড়ি না হয়। মুইনা, আমার সোনা মা, আমার রূপু মা, তুমি কোথায় যাবে? তুমি বেরু বেরু যাবে? আমি নিয়ে যাব তোমায় বেরু বেরু। মুইনা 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 মুইনা, তুমি কি খাবে? দুধ খাবে? উই বাবা রে বাবা।